আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনাদের সাথে আজকে পরিচয় করে দিব মুনিহা ইলেকট্রনিক্স 40/, বাশবাড়িয়া, মোহাম্মদপুর, ঢাকা। ওয়ালটন সহ আদার্স অনেক কোম্পানির প্রোডাক্টই আপনি অত্র শোরুমে পেয়ে যাবেন। ওয়ালটনের যে কোনো প্রোডাক্ট আপনি 20% ছাড়ে ক্রয় করতে পারেন। ওয়ালটনের প্রোডাক্ট 20% মানে অফারে কাস্টমার ক্রয় করা খুবই আশ্চর্যজনক ব্যাপার, কিন্তু অত্র শোরুমে আপনাকে ঠিক 20%ই অফার করছে। আপনি ওয়ালটনের এখানে হোম অ্যাপ্লায়েন্সের সকল প্রোডাক্ট পেয়ে যাবেন, ব্লেন্ডার, রাইস কুকার, আয়রন, ওভেন, এসি, এরপরে বড় প্রোডাক্ট আছে এসি, ফ্রিজ, টিভি সহ আদার্স সকল প্রোডাক্ট। এই শোরুমটিতে আসার একদম সুবিধাজনক অবস্থান হচ্ছে থেকে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে 4-5 মিনিট হাঁটলেই মুনিহা ইলেকট্রনিক্স শোরুম পেয়ে যাবেন, অথবা শিয়া মসজিদ থেকে লেগুনা আসে যে মোহাম্মদপুরে যেই পথে, ওই পথ দিয়ে সামনে একটু আগালেই আপনি এই শোরুম পেয়ে যাবেন। এই শোরুমটা হচ্ছে বাশবাড়িয়া চানমিয়া হাউজিংয়ের ঠিক সামনে। আর উক্ত শোরুমের অনেক কালেকশন আছে আপনার ফ্রিজের, আপনার পছন্দ অনুযায়ী ছোটো থেকে আরম্ভ করে বড় ধরনের সকল ফ্রিজ আপনি এখানে পাবেন 20% ছাড়ে। এবং এই 20%-এর যেই অফারটা এখানে আছে, সাধারণত ওয়ালটনের এরকম অফার বাণিজ্য মেলা ব্যতীত কোথাও পাওয়া আসলে সাধ্যের মধ্যে থাকে না। তো আপনাদের জন্য একটা সুখবর হচ্ছে, সারা বাংলাদেশে অত্র কোম্পানি থেকে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকে। আপনি শুধু প্রোডাক্টের অ্যাডভান্স করলেই হবে এবং আপনাকে ক্যাশ অন ডেলিভারিতেও প্রোডাক্ট দিয়ে দিবে। সেক্ষেত্রে অ্যাডভান্সটা করা আসলে বাধ্যতামূলক থাকে। এখানে বিষয়টা হচ্ছে এরকম, যদি অ্যাডভান্স না করা হয় তাহলে অনেকেই প্রোডাক্ট রিসিভ করে না। আপনি দেখতে পাচ্ছেন মুনিহা ইলেকট্রনিক্সের ম্যানেজার নুরুসলাম ভাই আছেন। আমি ওনাকে আপনাদের সাথে পরিচয় করে দিতে চাইব শেষ অবস্থা ভিডিওর। এই তো আপনি এখানে ফ্রিজের দেখেন, অনেক সুন্দর সুন্দর কালারের ফ্রিজ। আপনার কালার চয়েসফুল থাকতে পারে, মডেল চয়েসফুল থাকতে পারে, যেটাই আপনার ইচ্ছা পছন্দ থাকলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আপনি অর্ডার করতে পারেন। ওয়াশিং মেশিন, ডিপ ফ্রিজ, ব্লেন্ডার, রাইস কুকার, আয়রন, ওভেন, এরপরে মিক্সার গ্রাইন্ডার, হ্যান্ড মিক্সচার, চুলা, এরপরে আছেন আপনার এসি, টিভি, ফ্রিজ, ওভেন, সকল ধরনের প্রোডাক্টই আপনি এখানে পাবেন। এখানে ওয়ালটনের সহ আরও যেই কোম্পানির প্রোডাক্ট পেতে পারেন তার মধ্যে হচ্ছে নোভা, জাইফান, এরপরে আছে মিয়াকো আছে, রিকো আছে। ওনারা রিকোর সকল ধরনের প্রোডাক্ট পাবেন। রিকোর হোম অ্যাপ্লায়েন্সের যে প্রোডাক্টগুলো সবচেয়ে জনপ্রিয় মার্কেটে, তার মধ্যে আছে রাইস কুকার, ব্লেন্ডার, চুলা, এরপরে গ্যাস স্টোভ, ইনফ্রারেড চুলা, ইন্ডাকশন চুলা। যে কোনো প্রোডাক্টের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যারা মোহাম্মদপুরের কাছাকাছি বসবাস করেন, যেমন ঢাকা উদ্যান, চাঁদ উদ্যান, এরপরে লালমাটিয়া, শিয়া মসজিদ, এরপরে শেকেরটেক, আদাবর, এই এরিয়াতে যারা বসবাস করেন তাদের জন্য উক্ত শোরুমটা খুব একটা দূরে নয়। আশা করি আপনার পছন্দের প্রোডাক্ট আপনি পরিবার সহ এসে চয়েস করে এবং নিজেরা চালিয়ে দেখে ক্রয় করতে পারেন। আর বিশেষত ওয়ালটনের প্রোডাক্টের বর্তমান মার্কেটে ওয়ালটনের প্রোডাক্টের একটা চাহিদা আছে। সেই চাহিদার দিক থেকে বলা যাচ্ছে যে আপনাদের চাহিদা অনুযায়ী যে ধরনের চাহিদা আছে সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। জনপ্রিয় জাইফান ব্লেন্ডার পাবেন, মিয়াকো ব্লেন্ডার পাবেন, মিয়াকো রাইস কুকার পাবেন, ওভেন পাবেন। এরপরে সবচেয়ে আমার কাছে এখানে সবচেয়ে সুন্দরতম মনে হচ্ছে যে প্রোডাক্টগুলো, সেটা হচ্ছে এই যে ডিপ ফ্রিজ দেখেন, কি সুন্দর কালার ডিপ ফ্রিজের, মনে হয় যেন একদম জ্যান্ত ফ্রিজের কালারগুলো এরকম হচ্ছে যে আপনার কাছে এত সুন্দর লাগতেছে ফ্রিজের কালারগুলো, যা দেখলেই আপনার পছন্দ হবে। তো আর দেরি কেন, যদি আপনার ইলেকট্রনিক্সের যে কোনো প্রোডাক্ট লাগলে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে ক্রয় করুন।